বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা এখন খিচুড়ি খাবো। খিচুড়ি রান্না হবে, খিচুড়ি আর ডিম ভাজি। প্রচুর বৃষ্টি, চালের উপর ঝুমঝুম শব্দ হচ্ছে। নীল কৌটা ঘি। কে এসেছে? 이거 보셔. 알았지.
তারপরে গরম মশলা। ওই মশলা রেডি করে নে। বৃষ্টির দিনে গরম খিচুড়ি আর ডিম ভাজি স্বাদই অন্য। আর সাথে যদি হয় কাঁচামরিচ, আর পেঁয়াজের কুচি, ডেলিশিয়াস জোস। বৃষ্টির দিনের আসল মজা। খাই আর খাই, ঘুম আর ঘুম, কাঁচামরিচ দিয়ে ঘুম।